ভগবান থাকে। ছলনাকে আশ্রয় করলেন আর বিনতা দেবীকে পরাস্ত করলেন। তাহলে তোমাকে আমার দাসী হতে হবে। বিনতা দেবী দাসী পেয়ে গেলে, দাসীর কি কষ্ট গো ওমা, সমগ্র বাড়ি ঘর ছাড় দেওয়া, হরিবল, কাপড় কাচানো, এবং পদ্মু দেবী সারাদিন শুয়ে থাকে তার চরণ সেবা করতে হয়। মা যদি দাসী হয়ে যায় পুত্রের কি সুখ হয়? হাহাকার করে গরুর কাঁদছে বলে, মা গো আমি তোমার এই কষ্ট সহ্য করতে পারবো না মা, তুমি আমার বিমাতা পদ্মু দেবীর দাসী হয়ে থাকবে, কিন্তু তোমায় হতে দেবো না, আমি অযোগ্য সন্তান। বলো মা, আমি তোমাকে দাসিত্ব থেকে মুক্তি দিতে পারি না। ছুটে গেলেন পদ্মু মায়ের কাছে, বলে ও মা, তুমিও তো আমার মা, আর যে আমায় গর্ভে ধারণ করেছে সেই বিনতা দেবী আমার মা। বলো তুমি কি পেলে আমার মাকে দাসিত্ব থেকে মুক্তি দেবে? বিনতা দেবী মনে মনে চিন্তা করলেন, এই সুযোগটা আমায় কাজে লাগিয়ে দিতে হবে। গরুরের অনেক ক্ষমতা, গরুরকে যা বলবো তাই শুনবে। বলে শোন গরু, তুই যদি তোর মায়ের দাসিত্ব থেকে মুক্তি পেতে চাস, তাহলে আমি একটা জিনিস চাইবো, আমাকে এনে দিতে হবে। বলে বলো। আপন পৌরুষ ব্যতীত যাহা চাইবে তোমাকে তাই দেবো। বলো মা, তুমি কি চাও? তোমাকে কি দিলে তুমি আমার আমাকে দাসিত্ব থেকে মুক্তি দিয়ে দেবে? তাহলে বলছি শোনো, স্বর্গরাজ্যে আছে সেই বস্তুটি, সেটি কি? অমৃতের ভাণ্ড। অমৃতের ভাণ্ড যা পান করলে জীব অমর হয়ে যায়। তুমি স্বর্গরাজ্য থেকে সেই অমৃতের ভাণ্ড যদি আমায় এনে দিতে পারো, আমি এক হাতে অমৃতের ভাণ্ড নেব, আর এক হাতে তোমার আমাকে তোমার হাতে তুলে দেব। গরুর চিন্তা করলেন, আমাকে অমৃতের ভাণ্ড নিতেই হবে। আর সেই অমৃতের ভাণ্ড নেবার জন্য কঠোর তপস্যা করতে শুরু করলেন গরু। জয়ানীতং ভগবান আধাহিতং করবন্তে তথাহিতং সংযুক্তায় মাধবীরিতং প্রীতং সংযুক্তায় মদপ্রীত শঙ্খ চক্র গদানং বদ্ধ তথাহিতং অমৃতং বাণী নিদ্রাহিতং তৈলক্যং ধারি ধানানিতং মমশ্রীতং যথানিতং ভগবানং উচ্ছনিতং করবন্তে দদাতি মোহ অমৃত এমন তপস্যা করলেন, স্বর্গরাজ্য থেকে দশবিপাল ইন্দ্রাদি দেবতার আশীর্বাদ করলেন। তথাস্তু গরু, তোমাকে আশীর্বাদ করলাম, তুমি তোমার মায়ের দাসিত্ব মুক্তি করার জন্য তুমি স্বর্গরাজ্য থেকে অমৃতের ভাণ্ড আনতে পারবে, পারবে, পারবে। এইবারে গরু মাতা বিনতা দেবীকে প্রণাম করলেন, বললেন মা গো, আমি যাব আর আসবো, আমি অমৃতের ভাণ্ড নিয়ে এসে আমার বিনতা পদ্মু দেবীর হাতে তুলে দিলে তোমাকে তো দাসিত্ব থেকে মুক্তি করতে পারবো। মায়ের জন্য সন্তান যদি এটুকু না পারে, তুমি আমায়